আসসালামু আলাইকুম। এরিকাজ কিচেন থেকে সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজাদার একটি ভর্তার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো লাউ পাতা শাকের ভর্তা বা লাউ পাতা শাকের ভাজি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন তৈরি করে ফেলি লাউ পাতা শাকের ভর্তা। এখানে আমি কিছু লাউ পাতা শাক নিয়েছি, ডুকাটা আমি নেইনি, শুধু শাকটাই নিয়েছি। শাকটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই শাকটাকে এখন আমি একটু ছোট ছোট করে কেটে নিব। লাউ পাতা শাকগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। কুচি করে কাটার দরকার নেই, যেহেতু আমি শাকটাকে সিদ্ধ দিব। আপনারা চাইলে আস্তেও সিদ্ধ দিয়ে নিতে পারেন। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর শাকগুলো দিয়ে দিব। এই শাকটা সিদ্ধ দেওয়ার সময় লবণ দেওয়ার দরকার নেই। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এর থেকে বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ এই শাকটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব 2-3 মিনিটের জন্য। এরই মাঝে শাকগুলো অনেকটা কমে গিয়েছে। এখন আমি শাকগুলো নেড়ে চেক করে নিব যে শাকগুলোর মধ্যে পানি রয়েছে কিনা আর শাকগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। শাকগুলোর মধ্যে এখনো অনেকটা পানি রয়ে গিয়েছে আর শাকগুলো এখনো খুব ভালোভাবে সিদ্ধ হয়নি। লাউ পাতা শাকটাকে আমি আরো কিছু সময় সিদ্ধ করে নিব, 2-3 মিনিট। এখন আমি ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব। আর লাউ পাতা শাকটা সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে তারপর আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। লাউ পাতা শাকে এখন আর পানি নেই, পানিটা শুকিয়ে গিয়েছে আর শাকটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকটা নামিয়ে নিব চুলা থেকে। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর 1/4 কাপ সয়াবিন তেল দিয়েছি। আর এইখানে আমি 2টি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, 7-8 কোয়া রসুন কুচি করে নিয়েছি, 5-6টি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, 4টি শুকনা মরিচ আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমেই দিয়ে দিব শুকনা মরিচগুলো, তারপর রসুন কুচি পেঁয়াজ কুচিটা দিয়ে কিছু সময় ভেজে নিব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। যেহেতু আমি প্রথমেই শুকনা মরিচগুলো দিয়েছি তাই কাঁচামরিচটা এখন আর দেইনি, কাঁচামরিচটা আরও কিছু সময় পরে দিয়ে দিব। লাউ পাতা শাকের এই ভাজিটা আমার আম্মু খুব মজা করে এইভাবে করতেন, খুব ভালো লাগে। অনেকে ভর্তা বলে, অনেকে ভাজি বলে, যাই হোক। পেঁয়াজ রসুন শুকনা মরিচটা কিছুটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফালি করে রাখা কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে আরো 1 মিনিটের মতো একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া। এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, আমি একটু দিয়েছি, তাতে সুন্দর একটা কালার আসবে। স্বাদ মতো লবণ দিয়েছি। ভর্তা সাধারণত একটু ঝাল খেতেই বেশি ভালো লাগে, আর লাউ পাতা শাকটা দিয়ে যেহেতু ভর্তা বানাচ্ছি সেজন্য আমি একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। পেঁয়াজ রসুনগুলো একদম লাল করে ভাজার দরকার নেই, তাহলে আবার তিতা লাগবে। লাউ পাতা শাকগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন একদম মিহি করে। আপনারা পাটায়ও বেটে নিতে পারেন।
পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। এই লাউ পাতা শাকের ভর্তাটা দিয়ে গরম ভাত খেতে অসম্ভব ভালো লাগে। আমি আরো কিছু সময় ভেজে নিব যাতে লাউ পাতা শাকের পানিটা শুকিয়ে আসে। এই শাকটার মধ্যে পানি থাকলে খেতে ভালো লাগবে না, তাই চুলার আঁচটা লোতে রেখে আমি ভেজে নিব, কারণ চুলার আঁচ বাড়িয়ে করলে পুড়ে যেতে পারে শাকটা, তখন আর খেতে ভালো লাগবে না। অনবরত নাড়তে থাকবো আর অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এরই মাঝে অনেকটা পানি শুকিয়ে গিয়েছে। লাউ পাতা শাকের ভর্তাটা নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ দিয়ে পুড়ে যাবে, তখন ভর্তার কালারটাও নষ্ট হয়ে যাবে আর ভর্তাটা খেতে তখন আর ভালো লাগবে না। ভর্তাটার মধ্যে এখন আর পানি দেখা যাচ্ছে না, পানিটা শুকিয়ে গিয়েছে। আর দেখুন ভর্তাটা কতটা সুন্দর দেখাচ্ছে। ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অসম্ভব ভালো লাগে। খুব সহজেই তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার লাউ পাতা শাকের ভর্তা বা ভাজি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।